চাচা, হ্যাঁ বল, এতগুলো কাঞ্চনা বানাচ্ছ, এগুলো অর্ডারই। তুমি আমাকে একটুও ভালোবাসো না, তাহলে আমার জন্য একটা বানিয়ে দিতে। আমি তোকে অনেক ভালোবাসি, তোর জন্য বানিয়ে। কে বানিয়ে দাও। তো আমার পিচ্ছি মেয়েটার জন্য একটা গুলি বানাবো, তো আমি কাঠের গুলি কিভাবে বানাবো অবশ্যই ভিডিওতে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। তাহলে চাইলে আপনি এরকম একটা কাঠে সুন্দর গুলি বানিয়ে নিতে পারেন। এই যে আমি একটা কাঠ নিয়েছি, কাঠের উপর সুন্দরভাবে গুলির আর্ট করে নিয়েছি, আর্ট করে সে অনুযায়ী কেটে নিচ্ছি। তারপর হচ্ছে এখানে যে এভাবে কাজটা করতে হবে সেভাবে করে নিচ্ছি। অবশ্যই আপনার ভিডিওটা দেখে বুঝতে পারছেন আমি কিভাবে গুলিটা বানাচ্ছি। তো আমার ভিডিওগুলো আপনার কাছে কেমন লাগে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আর লাইক করে আমার পাশে থাকবেন। আর আপনি যদি নিউ হয়ে থাকেন অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এই যে আমার প্রায় কাজ শেষ, এখন দেখুন আমার গুড়িটার ফাইনাল লুক। তো আমার গুড়িটা আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। এই যে প্রথমবার একটু ট্রাই করতেছি, এই যে দেখেছেন ফাটাফাটি, এই যে নেই গুলি। ওয়াও, গুলিটা অনেক সুন্দর হয়েছে চাচা, তোমাকে অনেক অনেক ধন্যবাদ।